إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي Distinguished guests, the Venerable Principal, Dr. Muhammad Shariful Islam, the founder of Islamic National School, and all the students, my brothers and sisters, and respected teachers, and who are present in the grand occasion of Islamic National School Annual Cultural Program 2016. I welcome all of you with the Islamic readings. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I am Muhammad Matiur Rahman, the student of Islamic National School, Standard 8. I am the convener of this session. O Allah, given to straightly write the session. First of all, I welcome on the stage for Surah Fatiha and its translation and Anand Asim. I welcome on the stage Juida Parveen and her group. Please come on the stage, Juida Parveen. সকলকে অনুরোধ করছি সমস্ত ছাত্রছাত্রীকে সবাই দাঁড়িয়ে যাও এবং আমাদের এই সঙ্গে সঙ্গে কিরাত এবং তার অনুবাদ সহ এবং অনন্ত অসীম পাঠ করার জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم Oh.
দুলোকে ভুলোকে সবারে চারিয়া তোমারি চরণে পড়ি লুটাইয়া। তোমারি সকাশে জাতি সকতি তোমারি করুণা কামি, সরল সঙ্গী পূর্ণ পন্থা মদারি গাউব বলি, চালাও সে পথে মতে তোমার চির বিষাদ যে পাত্রান্তি চির পরিতাপ, হে মহাচালক মোদেরি কখনো করুণা সে পদগামী, অনন্ত জাজাকাল্লাহ খয়রান, আলহামদুলিল্লাহ। ছোট্ট ছোট্ট বোনেরা খুব সুন্দরভাবে সুরা ফাতিয়া এবং তার বঙ্গানুবাদ আমাদেরকে মিষ্টি মিষ্টি সুরের সঙ্গে শুনিয়ে গেল। আফটার দ্যাট আই এম ইনভাইটিং অন দ্য স্টেজ ফর ওয়েলকাম স্পিচ। ফর ওয়েলকাম স্পিচ আই ওয়েলকাম on the stage Nurjahan Begum and her group. Please come on the stage Nurjahan Begum and her group. We, the students of Islamic National School, welcome all of you on behalf of Islamic National School. Distinguished guests, Honorable Principal Dr. M.D. Sariful Islam, the Bengali speaker in Islam and the founder of Islamic National School. Respected teachers, our dear parents, dear guardians, our classmates, and brothers and sisters, and all the audience in a vast multitude present on this ground, and as well as a large number of viewers watching our program on television through live TV broadcast to the grand occasion of annual cultural program of Islamic National School, SISN 2016. We all again welcome you with the Islamic greetings. Assalamu alaikum wa rahmatullah. May peace, blessings and mercy of Allah subhanahu wa ta'ala be on all of you and also our Prophet Muhammad sallallahu alaihi wasallam. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। চলো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মেনি মেনি থ্যাঙ্কস টু মাই সিস্টার নূরজাহান বেগম অ্যান্ড হার পার্টনার্স। They came on the stage and performed so nicely. এর পরবর্তীতে আমি সুরা আল কিয়ামা পাঠ করার জন্য এবং তার সঙ্গে বাংলা, ইংলিশ, হিন্দি, আরবিক এর অনুবাদ সহ পাঠ করার জন্য ডেকে নিচ্ছি উম্মে সালমা তার সঙ্গী সাথীদেরকে। উম্মে সালমা আরবিক, সালমা খাতুন ইংলিশ, শিরিন সুলতানা হিন্দি, সাদিয়া পারভিন বেঙ্গালি। তাদেরকে আমি অনুরোধ করছি স্টেজে আসার জন্য।
শিক্ষক বন্ধের উদ্দেশ্যে বলছি, যদি কোনো স্টুডেন্ট অনুপস্থিত থাকে দয়া করে এখানে ইনফর্ম করবেন। স্ট্যান্ড কর্ডলেস ঠিক করার জন্য চারজন ছেলে রেডি থাকো, এতক্ষণ টাইম দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাস শাইতানির রাজীম। আই সিক রিফিউজ উইথ আল্লাহ ফ্রম দা আউটকাস্ট শাইতান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাইতানের মারজুদ কি? আমি বিতাড়িত শয়তানের হাত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে কামনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন দ্য নেম অফ আল্লাহ, দ্য মোস্ট গ্রেসিয়াস, দ্য মোস্ট মার্সিফুল। আল্লাহ কে নাম সে শুরু করতি হু জো বালা মেহরবান আর রহম করনে ওয়ালা হে। পরম করুণাময় অসীম দয়াময় আল্লাহর নামে শুরু করছি। ফালা সাদদাকা ওয়ালা সাল্লা। So he gave nothing in charity, nor did he pray. Usne to pushtiya tasjid ki namaz padi. Ashole o toje ki byakti ri shotto shikar korni ebong shotto dabi motabesh namaz protishtha koreni. Walakin kazzaba wa tawalla. But on the country rejected truth and turned away. Balki jhut laya aur palta gaya. Borong tar bodole se shotto ke mithya protipanno koreche ebong shotto theke mukh phire niyeche. ثُمَّ ذَهَبَ إِلَىٰ أَهْلِهِ يَتَمَطَّى. Then he returned in his family in full concert. ফির apne ghar baloko tara itrata hua gaya. Se ottanto dambo ahamika pore nije poribar o porijoner kache phire gelo. Aula laka fa aula. Oh, too man. Yeah, oh. আফসোস সে তুজ পর পস্তাবা হে তুজ পর। আল্লাহ পাক বলবেন, এই পরিমাণ ঠিক তোমার জন্য মানা এবং তোমার জন্য প্রাপ্য। সুম্মা আউলা লাকা ফা আউলা। এগেন ও ম্যান ইয়া ও। ফির দুখে আর খাবারি হে তেরে লিয়ে। এই ব্যবহার ঠিক তোমার জন্য সাজে এবং তোমার জন্য মানাই। আয়াহসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদা। Does man think that he will be left uncontrolled? ইনসান কা সমজদা হে কি উসে বেকার ছোড় দিয়া জায়েগা। মানুষ কি ধরে রেখেছে যে তাকে লাগামহীন অবস্থায় ছেড়ে দিয়ে রাখা হবে? আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানিয়্যিন ইয়ুমনা। ওয়াজ হি নট আ ডাফাস স্পার্ম ইমিটেড। ওয়াক গুড্ডে না থা যে টপকায়া জায়েগা। সে কি একসময় এক ফুটে স্থলে তো শুক্র বিমনা। সুম্মা কানা আলাকাতান ফখলাকা ফাশাওয়া। Then he became lich like fashion into proportion. Phir khun ka lotra ho gaya. Allah taala ne use paida kara theek roop se bana diya. Tar par ek porjaye ta holo rakta pindo Allah pak se theke deshishti kore subinasto korlen. Faj'ala minhu zawjayn adh-dhakara wal untha. And of him he made to success male and female. Phir jore yani nirvata banaye. Allah taala us আল্লাহ পাক তাকে নারী ও পুরুষে জোড়া সৃষ্টি করলেন। আলাইসা যালিকা বিকাদিরিন আলা ইয়ুহিয়াল মাউতা। কানাসাস অ্যাজ হি ব্রিং দ্য ডেড টু লাইফ। কি আল্লাহ তাআলা ইস বাত পর কাদির নেই কি জিন্দা কা মুর্দা কর দে? এরপরে কি তোমরা মনে করো যে আল্লাহ পাক মৃতদের পুনর্জীবী করতে সক্ষম হবেন না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাজাকাল্লাহ খায়রান। আলহামদুলিল্লাহ। বোন উম্মে সালমা এবং তার সঙ্গী সাথীরা খুব সুন্দরভাবে আমাদের সামনে সূরা আল কিয়ামা এবং তার বিভিন্ন ভাষা অনুবাদ শুনিয়ে গেল। এর পরবর্তীতে আমাদের এই পরিবেশটাকে মনোরম করার জন্য, সঙ্গীত পরিবেশনের জন্য ডেকে নিচ্ছি অষ্টম শ্রেণীর ছাত্রী
নাদিরা খাতুন এবং তার সঙ্গী সাথীদেরকে। সঙ্গীত, আল্লাহ তুমি কত মহান। নাদিরা খাতুন এবং তার সঙ্গীদেরকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি, মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি, মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি, মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি, মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি, মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। অন্য জগাও খুদা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে, অন্য জগাও খুদা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। খালিক তুমি, মালিক তুমি, হাকিম তুমি, অন্তর জমি। খালিক তুমি, মালিক তুমি, হাকিম তুমি, অন্তর্জামি। খালিক তুমি, মালিক তুমি, হাকিম তুমি, অন্তর্জামি। পাপে ভরা এই জীবনে নেই তো গতি তুমি বিনে, পাপে ভরা এই জীবনে নেই তো গতি তুমি বিনে, আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আশিস নিয়ামত দিয়ে চোঢ়েলে পরম বন্ধুর ছায়েলে, আশিস নিয়ামত দিয়ে চোঢ়েলে পরম বন্ধুর ছায়া মিলে, আশিস নিয়ামত দিয়ে চোঢ়েলে পরম বন্ধুর ছায়া মিলে। প্রশংসা শুধুই তোমারি, তাই তো সদা তোমায় সরি, প্রশংসা শুধুই তোমারি, তাই তো সদাই তোমায় সরি, আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি, মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি, মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ধন্যবাদ বোন নাদিরা খাতুন এবং তার সঙ্গী সাথীদেরকে তাদের মিষ্টি আওয়াজের সঙ্গে সঙ্গীত পরিবেশন করার জন্য।
স্টেজের পিছন দিকে গতকালকে টাই টুপি বেল্ট সরঞ্জাম এখানে ছিল, কোন স্যার বা কোনো স্টাফ আইএনএসএ নিয়ে গেছেন গতকালকে এখানে পৌঁছে দিন। এবং এতক্ষণ হয়ে যাচ্ছে নির্ধারিত সময়ে স্টেজের পিছনে পানির ব্যবস্থা হচ্ছে না কেন? কারা পানির দায়িত্বে আছেন? এগুলো এই সময়কে নষ্ট করে কথাগুলো বলতে হবে নাকি? নাও উই আর গোয়িং টু স্টার্ট আওয়ার মেইন প্রোগ্রাম অফ দিস সেশন, দোয়া, হাদিস এন্ড স্পিচ ইন ভেরিয়াস ল্যাঙ্গুয়েজ। ফার্স্ট অফ অল আই ওয়েলকাম অন দি স্টেজ ফর দোয়া আসিক ইকবাল ফ্রম স্ট্যান্ডার্ড লোয়ার নার্সারি। হিস টপিক ইজ ওয়েন আই সি এ মুসলিম। প্লিজ কাম অন দি স্টেজ আসিক ইকবাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মাই নেম ইজ আসিক ইকবাল, আই রিড ইন ক্লাস নার্সারি, হোয়েন আই সি এ মুসলিম আই সে আসসালামু আলাইকুম, মে আল্লাহ পিস বি আপন ইউ। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দিস ওয়াজ splendid performance by the little list of INS Asik Iqbal. And next our contestant is Abu Talha from class lower nursery. His topic is when I start to do something. Please come on the stage Abu Talha. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মাই নেম ইজ আবু তালহা, আই রিড ইন ক্লাস লোয়ার নার্সারি, হোয়েন আই স্টার্ট টু ডু সামথিং আই সে বিসমিল্লাহ, ইন দ্য নেম অফ আল্লাহ। আসসালামু আলাইকুম। মেনি মেনি থ্যাঙ্কস মাই লিটল ব্রাদার আবু তালহা, who came on the stage and performed so nicely around the topic of when I start to do something. After that, I am inviting on the stage Arifa Khatun from Lower Nursery. Her topic is when I plan anything for future. Please come on the stage, Arifa Khatun. Happy birthday, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Arifa Khatun. I read in class lower nursery. When I plan anything for the future, I say inshallah if Allah wills. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah, this was my sister Arifa Khatun. After that, our next contestant is Fatihur Rahman from Standard 5. His English speech, his present topic is pretty. Please come on the stage, Fatihur Rahman.
আলহামদুলিল্লাহ والصلاه والسلام على من لا نبي بعد اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هو الواحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقهوا قولي رب زدني علما Our principal, respected my teachers, my brothers, my sisters, I welcome all of you with the Islamic greetings. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Today, my present topic is piety. While praise is for Allah who guided us to do good and good as the piety path, I bear witness that there is no God. But Allah, along with no partner, the one and the only, I bear witness, Muhammad sallallahu alaihi wasallam, is his slave and messenger. Allah ordered us to do good and things as he said. O you who believed, fear Allah, as he should and be feared, and did not accept the start of Islam, Allah said, Surah number 3, verse 102, We have recommended the people of the scripture before you and you, O Muslim, that you all fear Allah and keep your duty to Him. Surah number 4, verse number 131. Pity is a high degree of faith. It is feeling in the heart that abhor the evils. Ibn Masud said that prayer means obey Him, always remember Him and never forget. Him that be thankful to him. Umar ibn Abdul Aziz said, Fear from Allah means what Allah has forbidden to do the commands of Allah. Sahib Iskular said, All of the forms are pretty. When Allah find you in the recommended place and see you away, Forbidden place, be to stay avoid, where is prayer and disobeying Allah. There are some rejection that can be connected to pretty, sincerity of intentions, means waiting the reward from God alone. In the best performance, Allah told us one of the forms of pretty. As he said, at last I pray to Allah to give us straightway. Ameen. Wa akhir dana anilhamdulillah rabbil alameen. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. MashaAllah. A lot of thanks my brother Fatihur Rahman for his English topic around the topic of pretty. সর্বসাধারণ কুইজ কম্পিটিশনে যারা অংশগ্রহণ করেছিলেন বাছাই পর্বে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের নাম আমি ঘোষণা করছি ইমরান আলী এবং শামীম হাসান ইকবাল আহমেদ এবং ইয়াহইয়া শেখ মোজাম্মেল হক এবং আব্দুল কাদির মোহাম্মদ কামিরউদ্দিন শেখ এবং শামীম আক্তার গোলাম সারওয়ার জাহান এবং উমার ফারুক এই পাঁচটি গ্রুপ আপনারা উত্তীর্ণ হতে পেরেছেন আবারও ঘোষণা করছি ইমরান আলী এবং শামীম হাসান ইকবাল আহমেদ এবং ইয়াহইয়া শেখ মোজাম্মেল হক এবং আব্দুল কাদির মোহাম্মদ কামিরউদ্দিন শেখ এবং শামীম আক্তার গোলাম সারওয়ার জাহান এবং উমার ফারুক আপনাদের কুইজ কম্পিটিশন হবে জোহর নামাজের পর এবং আসরের আগে আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন জোহর নামাজের পর এবং আসরের আগে আপনাদের কুইজ কম্পিটিশন আরম্ভ হবে ইনশাআল্লাহ আপনাদের আওয়ার নেক্সট কন্টেস্ট্যান্ট ইজ
Jamil Akhtar from Upper Nursery. His present topic is When I See Something That Pleases. Please come on the stage, Jamil Akhtar. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. আমার নাম জামিল আক্তার, আমি আপনার সাইতে পড়ি। আমি একটা ইংলিশ ছড়া বলতে চাই। When I see something that pleases me, I say mashallah, la quwwata illa billah. This is that Allah has will, there is no power except with Allah. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. السلام عليكم. অসংখ্য ধন্যবাদ ভাই জামিল আক্তারকে তার মিষ্টি সুরের সঙ্গে আমাদের সামনে তার বিষয়বস্তু পরিবেশন করার জন্য। নেক্সট আওয়ার কন্টেস্টেন্ট ইজ ইমতিয়াজ আলম ফ্রম আপার নার্সারি। হিজ টপিক ইজ ওয়েন আই অ্যাওয়েক ফ্রম দ্য স্লিপ। প্লিজ কাম অন দ্য স্টেজ, ইমতিয়াজ আলম। আসসালামু আলাইকুম। When I wake up from the sleep, I say, Alhamdulillah, illaji ahyana ba'da ma amatana alay nusur. All praise be to Allah, who to be asked to life after being asked dead, and to him you shall return. Assalamu alaikum. MashaAllah. Asanga dhanabad. ভাই ইমতিয়াজ আলমকে তার বিষয়বস্তু আমাদের সামনে তুলে ধরার জন্য। এর পরবর্তীতে আমি সূরা আনাম এর 162 নম্বর আয়াত পাঠ করার জন্য ডেকে নিচ্ছি আসিম রেজাকে। Everybody, assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Kul inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin. Say verily, my prayer, my sacrifice, my living and my dying are for Allah, the Lord of the Alameen. Surah number 6, verse number 162. Assalamu alaikum. পরবর্তীতে এবারে ডেকে নিচ্ছি
সূরা আল ইখলাস পাঠ করার জন্য এবং তার বিভিন্ন ভাষায় অনুবাদ সহ পাঠ করার জন্য ডেকে নিচ্ছি মিজানুর রহমান এবং তার সঙ্গী সাথীদেরকে। মিজানুর রহমান আরবিক, সরফরাজ শাহনওয়াজ ইংলিশ, আফরিদ হাসান বেঙ্গলি, আমির হামজা বেঙ্গলি। ধন্যবাদ ভাই মিজানুর রহমান এবং তার সঙ্গী সাথীদেরকে। সত্যি আইএনএসের ছোট্ট ছোট্ট বাচ্চারা কত সুন্দরভাবে আমাদের সামনে সূরা ইখলাস এবং তার বিভিন্ন ভাষায় অনুবাদ পরিবেশন করে গেল। এর পরবর্তীতে আমি ইসলামিক ক্রাইমস পাঠ করার জন্য ডেকে নিচ্ছি মাসুদ এবং তার সঙ্গে সাথীদেরকে। রাইমস গুড মুসলিমস। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে গুড মুসলিম রাইমসটা অঙ্গভঙ্গির সঙ্গে আমাদেরকে পাঠ করে শুনিয়ে গেল মাসুদ এবং তার সঙ্গীরা। আফটার দ্যাট আই এম ইনভাইটিং অন দ্য স্টেজ আজমিরা খাতুন ফ্রম কেজি ওয়ান। হার প্রেজেন্ট টপিক ইজ ওয়েন দ্য নেম অফ প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Everybody, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. When the name our Prophet Muhammad is mentioned, I say, sallallahu alaihi wasallam. May the peace and mercy of Allah be upon him. Assalamu alaikum. Jazakallah khairan. A lot of thanks to my sister Ajmira Khatun, who came on the stage and performed so beautifully around the topic of when the Prophet Muhammad sallallahu alaihi wasallam name. Porobortite ebare ami jannat chawa o jahannam theke bachar dua poribeshan korno dekhe nichhi Hakim Sheikh ke. Hakim Sheikh, তুমি আমাদের সামনে স্টেজে এসে তোমার স্পিচ পরিবেশন করো। Everybody, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Jannat chawa o jahannam hote bachar doa. Rasul sallallahu alaihi wasallam bolten Allahumma inni as'aluka al-jannata wa a'udhu bika minan nar. He Allah, ami tomar kache jannat chai ebong jahannam hote bachte chai. Abu Daud Sahih ibn Majah 328 prishtha. Assalamu alaikum. Jazakallah khairan. খুব সুন্দরভাবে হাকিম শেখ তার বিষয়বস্তু আমাদের সামনে পরিবেশন করে গেল। তাকবীর, তাকবীর। আফটার দ্যাট আওয়ার নেক্সট কন্টেস্ট্যান্ট ইজ আফরিন ফারভিন ফ্রম স্ট্যান্ডার্ড কেজি ওয়ান। হার প্রেজেন্ট টপিক ইজ আয়না দেখার দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আয়না দেখার দোয়া। আল্লাহুম্মা আহসানতা খালকি পারসিন কুলুকি। অর্থ, হে আল্লাহ, তুমি আমার যেমন রূপ সুন্দর করেছ তেমনই আমার চরিত্রটাকেও সুন্দর করে দাও। আসসালামু আলাইকুম। ধন্যবাদ বোন আফরিন পারভিনকে তার আয়না দেখার দোয়া পাঠ করার জন্য। সত্যি আমরা হয়তো প্রতিদিনই আমাদের মুখটা আয়নায় দেখি। ইনশাআল্লাহ আমরা যেন এই দোয়া পাঠ করি আয়না দেখার সময়। ইসকে বাদ মে দাওয়াতে সুখান দে রই হু বহন নদিরা খাতুন কো। উনকা মৌজু হে عدل و انصاف قائم کرنے میں محمد صلی اللہ علیہ وسلم۔ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতাঈ যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগয় ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। রব্বি ইশরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়া হলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা।
सदर मोहतरम, मेरे मुस्बिक असातेजा इकराम, यहाँ उपस्थित दूर दराज से आए हुए दीन मेहमान ग्रामीण, पदानसी माता और बहनों और मेरे शिक्षक और शिक्षिका, मैं आप सभी लोगों को इस्लामिक नेशनल स्कूल के इस तहजीबी प्रोग्राम में इस्लामिक तरीके से स्वागत करना चाहती हूँ। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। आज की सभा में मेरा मौजू है आज इंसाफ कायम करने में मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। इंसाफ को अरबी में अद कहते हैं, जिसका अर्थ है इंसाफ या हक फैसला। इस्लाम के भाषा में कुरान और सही हदीस के मुताबिक किसी बात या काम में कभी ज्यादती न करना। इस्लामी शरीयत में अल्लाह ताला के हुक्म के अनुसार जिसका जो हक है उसको उसका पूरा हक देने का तरीका ही आदल व इंसाफ है। हमारे नबी मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम और इस्लाम से पहले अरब की हालत बहुत खराब थी। आदल व इंसाफ नहीं कोई चीज न थी। उस समय जिसकी शक्ति ज्यादा थी उसी की बसाहत थी। समाज के ताकतवर लोग गरीब फकीर और कमजोर लोगों पर जुल्म करते थे। ठीक ऐसे मौके पर हमारे नबी सल्लल्लाहु अलैहि वसल्लम अल्लाह के जानिब इंसाफ से पूरे विधान लेकर आए और हक और सही विचार के द्वारा समाज में आम और शांति कायम कर दिया। और ऐसा क्यों ना हो, जबकि अल्लाह ताला इसी आम और इंसाफ के द्वारा समाज में आम और शांति कायम रखने इशारा फरमाता है। सूरह नहल आयत 90 में इन अल्लाह यामुरु बिल अदली वल इहसान वईताई ذی القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون। इसका अर्थ है बेशक अल्लाह ताला इंसाफ का, भलाई का और करीबी रिश्तेदारों के साथ अच्छा सलूक करने का हुक्म देता है और बेहाई के कामों और बुराइयों और जुल्म से रोकता है। वो खुद तुमको नसीहत कर रहा है ताकि तुम नसीहत को हासिल करो। इसी तरह आज व इंसाफ के साथ फैसला करने का हुक्म देते ही अल्लाह ताला फरमाता है सूरह निसा आयत 58 में वइदा हकमतुम बैननासी अन तहकुमू बिल अदल। इसका अर्थ है और जब लोगों के बीच कोई फैसला करो तो आप के साथ फैसला करो। इस आयत करीमा में हाकिमों को खासतौर से इंसाफ करने का हुक्म दिया गया है और कहा गया है कि किसी सूरत में आप व इंसाफ का दमन न छोड़ना। एक हदीस में है, हाकिम जब तक जुर्म न करे तो अल्लाह ताला उसके साथ होता है और जब वो जुर्म करे तो अल्लाह ताला उसको उसको इंद्रियों या नफ्स को सौंप देता है। और सूरह निसा की एक दूसरी जगह अल्लाह ताला किताब उतारने का मकसद लोगों के बीच हक फैसला करने को करार देते ही फरमाता है सूरह निसा आयत 105 में इन्ना अंज़लना इलैकल किताबा बिलहक्कि लितहकुमा बैननासि बिहा रकल्लाहु वला तकुन लिलखाइनीना खसीमा। बेशक हमने तुम्हारी तरफ हक के साथ किताब उतारा है ताकि तुम लोगों के बीच उसके हिसाब से इंसाफ करो, जिससे अल्लाह ताला तुम्हें बाखबर कराया और खयानत करने वालों की हिमायती ना बनो। और मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम की जिंदगी में हक फैसला के बहुत वाकया मिलते हैं, जैसे कबाब बनाते समय पूरे हजरे असद को उसके मकाम पर रखने की मामले में बहस मुबहसा करने लगे। हर एक चाहता था कि मैं उसे रखूंगा, लेकिन करीब था कि खून बह जाते। इतने में अबू अमैया बिन मुगीरा ने यह फैसला की कि मस्जिद हरम के दरवाजे से जो व्यक्ति पहले दाखिल हो उसे हम हाकिम मान लें। लोगों ने मान ली। उसके बाद अल्लाह का कहना ऐसा हुआ कि आप सल्लल्लाहु अलैहि वसल्लम सबसे पहले तशरीफ लाए। लोगों ने आप सल्लल्लाहु अलैहि वसल्लम को देखकर चित पड़े कि हादल आमीन रदीनाहु हादा मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। ये आमीन है, हम इनसे राजी है, ये मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम है। फिर जब आप सल्लल्लाहु अलैहि वसल्लम उनकी पूरी बात सुनी तो आपने एक चादर पर कूड़े हजरत असद को रखा और झगड़ने वाले
ہر خاندان کے صدروں سے یہ کہا کہ آپ لوگ چادر کا کنارہ پکڑ کر لے چلو۔ لوگوں نے ایسا ہی کیا۔ پھر جب چادر کوڑے حضرت اسود کو جگہ پر لے کر آ گئے تو آپ صلی اللہ علیہ وسلم اپنے مبارک ہاتھ سے اس کو اس کے جگہ پر رکھ دیا اور اس بیچار کو سب خاندان والوں نے مال دی اور سب راضی ہو گئے۔ آخر میں اللہ تعالیٰ سے دعا ہے کہ اللہ تعالیٰ ہمیں اس دنیا میں آپ و انصاف قائم کرنے کی توفیق دے۔ آمین۔ واقعی الحمد للہ رب العالمین۔ السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ۔ آن ڈسکرائب دا بگ بینگ تھیوری 14,000 ایئرس ایگو۔ پلیز کم آن دا اسٹیج طریق انوار۔ ان الحمد لله وحده والصلاه والسلام على من لا نبي بعد، اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني يفقهوا قولي۔ ريسبكتد تيچرز، ديئر ايلدرز، برادرز اند سسٹرز، ہمارے چیف گیسٹ اینڈ پریزیڈنٹ، آئی ویلکم آل اف یو ود اسلامک گریٹنگز۔ السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ۔ Today, my present topic is the Quran described the Big Bang Theory 1,400 years ago. If you ask the question to an atheist who believes that science is ultimate, that how did the world came into existence, he will tell you according to the Big Bang Theory. First, the whole universe was primary limular. Later on, there was secondary separation, which gave rise to the galaxy, the planet, the sun, the moon and the earth that we live in. In and of itself, the theory is called the Big Bang Theory, the same message given in the Holy Quran, which says, "Do not the unbelievers see that the heaven and the earth joined together and he curved them as under?" So, when you ask the atheist, who could have written this Big Bang Theory, which you discovered yesterday in the Holy Quran 1,400 years ago, he may say, "It is guessed." Can it be possible that someone guessed it or some enchantment? Writing it, no problem. Today's science tell us that the universe was initially the celestial matter was in the form of gas. The Quran says in the Surah Fussilat, chapter number 41, verse number 11, Allah had turned to the heavens when it was smoke, and he said to it and earth, "Came together willingly or unwillingly, they came together willing obedience." Thus, the Quran proved that first celestial matter was in the form of Dukhan. The Arabic word Dukhan means smoke. About which science to tell us that smoke is a very appropriate word. So as who could have mentioned that the initially the celestial matter was in the form of smoke? The atheist will say, okay, someone has guessed it. Previously we thought that the world we live in was flat and people were afraid for rain change for last they fall over. If you ask the atheist about the shape of the earth, he will tell you it is spherical. If you ask him, when did you came to know about this, he will tell you 50 years back, 100 years back. 50 years back means yesterday in science. 100 back means yesterday in science. Who was the first person? If he has good knowledge about science, he will tell you the first person who described about the earth is spherical was Sir Francis Drake in 1597. When he sailed around the earth, he proved that it is a spherical. The Quran says in the Surah Luqman, chapter number 31, verse number 29, and in Surah Zumar, chapter number 39, verse number 5, Allah marks the day into night and marks the day into night. Allah overlaps the day into night so that the night into day. This overlapping and marking, which is a slow process of day changing to night and night changing to day, it's only possible if the shape of the earth is spherical. It is not possible if it flat. Otherwise, there would have been a sudden change. Therefore, the Quran speaks the spherical nature of earth 1,400 years ago. The further says in the Surah Najat, chapter number 79, verse number 30, and thereafter we made the earth
except. The Arabic word daha also means expand, and it came from the root word dhiya, which means egg. It does not refer to a normal egg, it refers to an egg of an ostrich. If you analyze the shape of the earth, we find it is not round like a ball. It is from the flattened from the top and bulging from the center. Similar to the egg of an ostrich, which is flattened from the top and bulging from the center. It is geo-shaped and spherical. If you ask him, who could have mentioned that the earth is spherical 1,500 years ago, which he discovered 300 or 400 years ago? Muhammad sallallahu alaihi wasallam said it. He is an intelligent man. He might have written it. Do not argue, continue. Previously you thought that the light of the moon is its own light. It is recently discovered that the light of the moon is both light or reflected light. The Quran says in the Surah Furqan, chapter number 25, verse number 61. Blessed is he who made the earth except, and therein placed a lamp, a sun having its own light, and a moon having both light or reflected light. The moonlight is described as Munar or Nur, which means both light or reflected light. The sun is described Siraj, Awaj, and Duja, which means the light of its own, meaning a glowing torch and a lamp. Always, the moonlight is described as Munar and Nur. Imagine we discover it just yesterday in science, while the Quran mentioned it 1,400 years ago. Now I conclude my speech. Wa akhiru da'wana alhamdulillah rabbil alamin. Assalamu alaikum. MashaAllah. Alhamdulillah. Jazakallah khairan. This was the brother Tariq Anwar, who came on the stage and performed so nicely around the topic of the Quran described the Big Bang Theory 4,000 years ago. Erpore, ami jihad banam santrasbad. Jihad banam santrasbad sambandhe baktobyo tule dhorar jonno dekhe nichhi Amir Parvez ke, ashtam shrenir chhatro Amir Parvez ke. نحمد ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقهوا قولي رب زدني علما সম্মানীয় সভাপতি সম্মানীয় গুরুজনেরা আমরা আমার সামনে উপস্থিত দূর দূরান্ত থেকে আগত অভিভাবক ও অভিভাবিকাগণ এবং শ্রোতা মণ্ডলী এবং আমার ভাই ও বোনেরা সকলকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ইসলামিক পদ্ধতিতে সালামের মাধ্যমে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু আজ এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমার আলোচনার বিষয়বস্তুটি হচ্ছে জিহাদ বনাম সন্ত্রাসবাদ আল্লাহ তাআলা পৃথিবীর বুকে ফিতনা ফাসাদ অরাজকতা দাঙ্গা হাঙ্গামা অরাজকতা ইত্যাদিকে সাহায্য দেবেন না তুলনামূলকভাবে একটি ভালো ব্যক্তি গোষ্ঠী প্রশাসনের নিজ সাহায্য দ্বারা ফিতনা সৃষ্টিকারী ব্যক্তিকে গোষ্ঠীর উপর জয়ী করেন এইভাবেই আল্লাহ তাআলা পৃথিবীকে অরাজকতা দাঙ্গা হাঙ্গামা বিপর্যয় ইত্যাদি হাত থেকে রক্ষা করে আসছেন আল্লাহ তাআলা সূরা বাকারা 251 নম্বর আয়াতে বলেন فهزمهم بإذن الله وقتال داوود زلوت واتخذ الملك على حكمة وعلمه مما يشاء الله ودفن النشاء بعضهم ببزالي لفسدت الأرض وكن الله ذو فشالي أن الآمومين অবশেষে আল্লাহর আদেশে তারা তাদের দুশমনদের পরিদর্শন করে দিলেন এবং দাউদ আলাইহিস সালাম অত্যাচারী শাসকদের হত্যা করলেন এবং দাউদ আলাইহিস সালামকে পৃথিবীর শাসন কাজের ভার দেওয়া হলো এবং দাউদ আলাইহিস সালামকে পৃথিবীর শাসন কার্যের কৌশলগুলি শিখিয়ে দেওয়া হলো এবং তাকে নিজের ইচ্ছা মতো আরো অনেক জ্ঞান দান করা হলো আল্লাহ তাআলা যদি পৃথিবীকে এক দল দ্বারা আরেক দল দ্বারা সহায়তা না করতেন
তাহলে পৃথিবীটা ফিতনা ও ফাসাদে পরিপূর্ণ হয়ে যেত। আল্লাহ তাআলা সৃষ্টিকুলের উপর অত্যন্ত অনুগ্রহশীল। পৃথিবীতে প্রত্যেকটি গোষ্ঠী বা দলকে নির্দিষ্ট সীমার মধ্যে শাসন বিস্তার করার সুযোগ দেওয়া হয়, কিন্তু সেই গোষ্ঠী বা দল যখন সীমার বাইরে চলে যায় তখন অন্য একটা শক্তি দ্বারা তার সীমাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়। যদি চিরন্তরভাবে একটি গোষ্ঠীর উপর আরেকটি গোষ্ঠীর শাসন যদি রয়ে যেত তাহলে ওই গোষ্ঠীতে জুলুম, অত্যাচার ইত্যাদি হতো, ইত্যাদি খারাপ কাজ হতো অসহনীয়ভাবে। মানবতায় প্রতিটি যুগে এইরকম উদাহরণ অসংখ্য, যেমন কেন্দ্রীয় বিধানসভার রাজ্যের ধারার পরিবর্তন আল্লাহর কৃতিত্বের বাইরে নয়। সন্ত্রাসবাদ কি ও কেন? সন্ত্রাস হল বিশ্বশান্তির পরিপন্থী ও মানব কল্যাণের বিরোধী। অন্তত পক্ষে ইসলামে গৃহীত কাজ, মদিনা সহ সমগ্র আরববাসীরা ইসলামের পূর্ণাঙ্গতা প্রাপ্তির সঙ্গে সঙ্গেই সমস্ত খারাপ কাজকে বিসর্জন দিয়ে একটি শান্তিপূর্ণ সমাজ গড়ে তুলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক নবীর পূর্বে আরবের যে দৃষ্টান্ত, সেটি হচ্ছে একটি প্রকৃত সন্ত্রাসবাদের দৃষ্টান্ত। যদি এই পৃথিবীতে জুলুম, হত্যা, রাহাজানি, অরাজকতা ইত্যাদিগুলো না হতো তবে এই পৃথিবীতে সন্ত্রাসবাদ বিলুপ্ত ঘটত। যে নীতিগুলির প্রভাবে সন্ত্রাসবাদ সৃষ্টি হচ্ছে সেগুলি হলো গতিকে আঁকড়ে ধরে রাখা, মানে সরকাররা তাদের নিজের গতিকে ছাড়তে চায় না, ক্ষমতা বিস্তার ইত্যাদি নীতির প্রভাবেই সন্ত্রাসবাদ সৃষ্টি হচ্ছে। বাংলাদেশ ও মিশরে জুলুম, অত্যাচার, রাহাজানি, গুম, হত্যা ইত্যাদি ক্ষেত্রে সন্ত্রাসবাদ আশ্রয় নিয়েছে। আমেরিকা, ইরাক, আফগানিস্তান আর পাকিস্তান এই তিনটি দেশে সন্ত্রাসবাদ দমনের বাহানায় ব্যাপকভাবে সন্ত্রাসী চালিয়েছেন। তারা কোটি কোটি মানুষকে বোমা ছুড়ে মেরে ফেলেছেন, অনেক লোককে গোয়েন্দা নামক দ্বীপে চালান করে দিয়েছেন, এবং সেই মানুষগুলি তারা মুক্তির কোনো উপায় পায়নি। মানবতার সাথে এর অপেক্ষা নিষ্ঠুর ব্যবহার আর অন্য কিছু কি হতে পারে? সন্ত্রাসবাদের সাম্প্রতিক ধারণা, সুদান, সিরিয়া, মিশর, নাইজেরিয়া, ইরাক, আফগানিস্তান, পাকিস্তান ইত্যাদি মুসলিম প্রধান দেশগুলিতে আন্দোলনের রতে মুসলিমদের জিহাদি, উগ্রপন্থী, সন্ত্রাসী ইত্যাদি বলে বিচারণ করা হচ্ছে। এগুলো ব্যাপকতরভাবে ছড়িয়ে দিয়েছেন দেশ বিদেশি ইসলাম বিরোধী মিডিয়াগুলো। অথচ দেশ বিদেশি ইসলাম বিরোধী মিডিয়াগুলোর নিজের সংগঠনের চেষ্টা বা সংগ্রামকে তারা জিহাদি বলে অপপ্রচার চালাচ্ছেন। জিহাদের পন্থা পদ্ধতির সাথে তাদের পন্থা পদ্ধতিগুলি কতটা মিল আছে সেগুলো বিচার করার পরে তাদেরকে এই জিহাদি বলে প্রচার করা দরকার। পৃথিবীতে অন্যদিকে অনেক মানুষকে পাখির মতো মেরে ফেলছে মাওবাদীরা, তাদেরকে সন্ত্রাসবাদী বলে বিচারণ করা হয় না, অথচ তাদেরকে আলোচনায় আহ্বান জানানো হচ্ছে। পাকিস্তান, আসাম, নাগাল্যান্ড, মায়ানমার, থাইল্যান্ড ইত্যাদি রাজ্য এবং দেশগুলিতে ট্রেন বিস্ফোরণ, মাইল বিস্ফোরণ, দুর্ঘটনা যারা করছে তাদেরকে সন্ত্রাসবাদ বলে বিচারণ করা হয় না, তাদের সন্ত্রাসী তালিকায় তাদের নাম উল্লেখই নেই। কাশ্মীরে আন্দোলনকারীরা কারো দৃষ্টান্তে জঙ্গি এবং কারো দৃষ্টান্তে স্বাধীনতার সংগ্রামী, একাদের একটা ভিন্ন ধরনের। বাংলাদেশের মুক্তি সংগ্রামে আলবদর ও রাজাক্কাররা ছিল সরকার আশ্রিত, এবং অন্যদিকে আওয়ামী লীগের
দের বলা হতো সন্ত্রাসী। যখন 1971 সালে বাংলাদেশ স্বাধীন হলো তখন আলবদর ও রাজাকারদের বলা হলো সন্ত্রাসী, চললো ধরপাকড়, তাদেরকে বিচারে কাঠগড়ে তোলা হলো, যা এখনো চলছে। তৎকালীন সময়ে আওয়ামী লীগের সৈন্যদের বলা হতো মুক্তিযোদ্ধা, তাদের দেওয়া হতো ভাতা বা পেনশন। দেশের শাসককে খুশি রেখে যে যতই বড় মানব বিরোধী আন্দোলন করুক না কেন তাকে সন্ত্রাসবাদ বলে বিচারণ করা হয় না। রাষ্ট্রের সন্তুষ্টি ও কল্যাণের উদ্দেশ্যে যতই বড় সংগ্রাম করুক না কেন সেটি আল্লাহর নিকটে কোনোই মূল্য নেই। জিহাদ কি ও কেন? কোরআন ও হাদিসে জিহাদের সীমা পরিষ্কারভাবে বর্ণনা করে দেওয়া রয়েছে, কিন্তু দেশ বিদেশি ইসলাম বিরোধী মিডিয়াগুলো জিহাদ কথাটি এমনভাবে অপপ্রচার চালিয়েছেন যে মানুষ জিহাদ কথাটি শুনলেই মনে করে জিহাদ মানেই মারপিট, অর্থাৎ জিহাদ একটি আতঙ্কের বিষয়। কিন্তু জিহাদ শব্দটি যে শব্দ থেকে এসছে সেটি হচ্ছে যা হাদা, সেই শব্দটির আভিধানিক অর্থ হচ্ছে কঠোর পরিশ্রম বা সাধনা করা। কেবলমাত্র জিহাদ কথাটি বললেই জিহাদের উদ্দেশ্য বা সীমারেখা বর্ণনা করা হয় না, চাই জিহাদ ফি সাবি লিল্লাহ বলতে হয়। এই ফি সাবি লিল্লাহ পরিভাষাটির দ্বারা জিহাদের উদ্দেশ্য বা সীমাকে পরিষ্কারভাবে বর্ণনা করে দেওয়া রয়েছে। আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে সমাজে ইসলাম প্রতিষ্ঠা, শত্রুপক্ষের ক্ষতি হতে বাঁচা ইত্যাদি কাজগুলি করাকেই জিহাদ বলা হয়। আল্লাহর মনোপুত বা পছন্দনীয় কাজের উদ্দেশ্যে চেষ্টা বা সংগ্রামে নামই হলো জিহাদ। মনের বিরুদ্ধে আল্লাহ তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে কোনো কাজ করাই হচ্ছে জিহাদের প্রথম পর্যায়, জিহাদের সীমারেখা। সামরিক পোশাক হাতে অস্ত্র ধারণ করলে এবং যা খুশি তাই করলে এরকমটা ইসলামে অনুমতি দেওয়া হয়নি। সমাজে ইসলাম প্রতিষ্ঠা, অরাজকতা, নির্যাতন ইত্যাদিকে জিহাদে আশ্রয় করা হয় না বলেই জিহাদকে অনেকে হোল অর বলেন। জিহাদের সীমারেখা, প্রথম পয়েন্ট, অধিকৃত আক্রমণ নিষিদ্ধ। আরবদের একটি নিয়ম ছিল যে তারা তাদের শত্রুদের গভীর রাতে মারবে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটিকে নিষিদ্ধ করেন। পয়েন্ট নাম্বার টু, আরবদের আরেকটি পথ ছিল তারা তাদের শত্রুপক্ষকে জীবন্ত পুড়িয়ে মারবেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যিনি আগুনের স্রষ্টা তিনি ব্যতীত আর কেউ আগুন দ্বারা শাস্তি প্রদান করতে পারবে না, অতএব আগুনে পড়া নিষিদ্ধ। পয়েন্ট নাম্বার থ্রি, নির্যাতন পূর্বাক হত্যা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন তোমরা তোমাদের শত্রুকে বেঁধে কিংবা নির্যাতন করে হত্যা করবে না। পয়েন্ট নাম্বার ফোর, লুটরাজ নিষিদ্ধ। হয়বারের যুদ্ধে সন্ধি হওয়ার পর কিছু সৈন্য আয়ত্তের বাইরে চলে গেল এবং লুটপাট শুরু করে দিল। তখন কিছু ইহুদি সৈনিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে রুক্ষ হয়ে বললেন হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার কি গাধা জবাই করা, তাদের ফল খাওয়ানো, স্ত্রীদের প্রহার করা তোমাদের কি সব্যায়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সৈনিকদের সমবেত হওয়ার নির্দেশ দিলেন এবং বললেন তোমাদের মধ্যে কি কেউ এরূপ গর্বিত হয়ে মনে করো যে আল্লাহর কোরআনে যা যা নিষিদ্ধ তা ব্যতীত আর অন্য কিছুই নিষিদ্ধ নয়? তখন তিনি বললেন আল্লাহর কসম, আমি যা যা নিষিদ্ধ করে থাকি তাও সেই আল্লাহর কোরআনের মতোই গুরুত্বপূর্ণ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কেন তোমাদের অলির কিতাবের ঘরে বিনা অনুমতিতে মধ্যে প্রবেশ করা, নারীদের মারপিট করা, তাদের ফল খাওয়ানো তোমাদেরকে নিষিদ্ধ করা হয়নি? কেননা তাদের
যা যা দেওয়া উচিত তারা ইতিমধ্যেই তোমাদের সেগুলি দিয়েছে। পয়েন্ট নাম্বার ফাইভ, সম্পদ নষ্ট করে দেওয়া। আরবের সৈন্যবাহিনী যখন কোনো রাস্তা দিয়ে যেতেন যুদ্ধের জন্য, তখন তার পাশের ফসলগুলিকে নষ্ট করে দিতেন, আগুন দ্বারা পুড়িয়ে দিতেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা ইসলামের দৃষ্টিতে ফাসেদ এবং কঠোরভাবে নিষিদ্ধ। অবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি নিয়ম ছিল, তিনি যখন কোনো সৈন্যবাহিনীকে যুদ্ধে পাঠাতেন তখন তিনি বলতেন, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তাআলাকে সামনে রেখে তোমরা আল্লাহর পথে এগিয়ে চলো, তোমরা যুদ্ধের ময়দানে ওয়াদা খেলাফি করবে না আর বিশ্বাসঘাতকতা করবে না, তোমরা কোনো স্ত্রী কিংবা শিশুকে হত্যা করবে না, সন্ত্রাসের কোনো সীমারেখা নেই, যে যত বেশি সন্ত্রাসী চালায় সে ততই বড় সন্ত্রাসী। এবং তিনি বলতেন যে জিহাদের উদ্দেশ্য হওয়া চাই আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই আমির পারভেজ খুব সুন্দরভাবে আমাদের জিহাদ বনাম সন্ত্রাসবাদ সম্বন্ধে বুঝিয়ে গেল। সত্যি আজকের এই পৃথিবীতে মানব সমাজের মধ্যে জিহাদ বনাম সন্ত্রাস এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। আফটার দ্যাট আই এম কলিং অন দ্য স্টেজ কামরুজ্জামান ফ্রম স্ট্যান্ডার্ড টু। প্রেজেন্ট টপিক ইজ ইসলামিক ক্যালেন্ডার। প্লিজ কাম অন দ্য স্টেজ কামরুজ্জামান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দ্য নেমস অফ দ্য মান্থ অফ ইসলামিক ক্যালেন্ডার আর এজ ওয়ান মুহররম, টু শাফার, থ্রি রাবিউল আউয়াল, ফোর রাবিউস সানিয়া, ফাইভ জুমাদুল উলা, সিক্স জুমাদুল সানিয়া, সেভেন রাজাব, এইট শাবান, নাইন রমজান, টেন শাওয়াল, ইলেভেন জুল কদরা, টুয়েলভ জুল হিজ্জা। When a Hijri year is mentioned, it is written with after Hijra. For example, 1432 year after Hijra, mentioned after Hijra. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. MashaAllah, Jazakallah khairan. Many thanks to my brother Kamrujjaman who came on the stage and perform so nicely around the topic of the Islamic calendar. পরবর্তীতে আমি শয়তানের অনিষ্ট থেকে বাঁচার দোয়া পাঠ করার জন্য ডেকে নিচ্ছি সাদিয়া সুলতানাকে। সাদিয়া সুলতানা, তুমি আমাদের সামনে এসে তোমার বিষয়বস্তু তুলে ধরো। Everybody, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Shaitane onishto theke beche thaka dua. Rabbi a'udhu bika min hamajatis shayatin wa a'udhu bika rabbi yahjurun. He amader protipalok, ami shaitaner prorochona o kumontrona theke tomar ashray prarthona kori. হে আমার পালনকর্তা, আমার কাছে ওদের উপস্থিতি হতে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ধন্যবাদ বোন সাদিয়া সুলতানাকে তার শয়তানের অনিষ্ট থেকে বাঁচার দোয়া আমাদের সামনে তুলে ধরার জন্য। সত্যি সবসময় আমাদের
শয়তান তো আমাদের পেছনেই থাকে। এই দোয়াতে যদি আমরা পাঠ করি তাহলে হয়তো শয়তান আমাদের পেছনে থাকবে না। ইনশাআল্লাহ আমরা এই দোয়াটা পাঠ করব। পরবর্তীতে হাদিস পাঠ করার জন্য ডেকে নিচ্ছি আসাদুজ্জামানকে। দ্বিতীয় শ্রেণীর ছাত্র আসাদুজ্জামান, তার বিষয়বস্তু পরস্পরের মধ্যে মুহাব্বত করা। আসাদুজ্জামান, তুমি আমাদের সামনে এসে তোমার বিষয়বস্তু তুলে ধরো। এভরিবডি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার বিষয় হলো পরস্পরের মধ্যে মুহাব্বত করা। লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুনু হাত্তা তাহাব্বু আ ওয়া লা আদুল্লুকুম সাইয়্যি নিজা ফাল তুমুহু তানাবাতুম আফসুসসালাম বাইনাকুম। তো ঈমানদার না হওয়া পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। পরস্পর মুহাব্বত না করা পর্যন্ত তোমরা ঈমানদার হতে পারবে না। আমি কি তোমাদের এমন জিনিসের শিক্ষা দিব না যা তোমরা করলে পরস্পরকে ভালোবাসবে? তোমাদের মাঝে তোমরা সালামের প্রসার ঘটাও। সহি মুসলিম 54 পৃষ্ঠা। আসসালামু আলাইকুম। ফিয়ামানিল্লাহ, আল্লাহ তাকে অসংখ্য উত্তম প্রতিদান দেন। ভাই আসাদুজ্জামান আমাদের সামনে এসে পরস্পরের মুহাব্বত করা দোয়া প্রবেশ পাঠ করে গেল। আপনাদের আই ইনভাইটিং অন দ্য স্টেজ জুয়েল ফ্রম স্ট্যান্ডার্ড 1। প্রেজেন্ট টপিক ইজ ওয়েন স্টার্টিং ফর জার্নি। প্লিজ কাম অন দ্য স্টেজ জুয়েল। এভরিবডি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দুয়া হোয়েন স্টার্টিং ফর এ জার্নি। আল্লাহুম্মা আনতা সাহিবু ফি সাফারি ওয়াল খলিফাতু ফিল আহলি। ও আল্লাহ, ইউ আর মাই কম্প্যানিয়ান ডুরিং দ্য জার্নি অ্যান্ড দ্য সেফ কিপার অফ মাই ফ্যামিলি। আসসালামু আলাইকুম। মেনি মেনি থ্যাংকস টু মাই ব্রাদার জুয়েল হু কেম অন দ্য স্টেজ অ্যান্ড পারফর্ম সো মার্ভেলাস। পরবর্তীতে আমি ডেকে নিচ্ছি রিজওয়ানুল্লাহকে। প্রথম শ্রেণীর ছাত্র রিজওয়ানুল্লাহকে, তার বিষয়বস্তু হোয়েন আই স্লেপ্ট আউট দ্য মাস্ক। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হোয়েন আই স্টেপ আউট অফ দ্য মাস্ক, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল মিন ফাজলিকা ওয়া আল্লাহ মারলিং আই সিক ফরাম ইউয়ার্স বান্টি। আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ ভাই রিজওয়ানুল্লাহকে, তার বিষয়বস্তু আমাদের সামনে পরিবেশন করার জন্য। পরবর্তীতে আমার এই পর্বের শেষ বক্তা হিসেবে আমি ডেকে নিচ্ছি সালমা খাতুনকে। তার বিষয়বস্তু দ্য ডিসবিলিভার্স। সালমা খাতুনকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়াসসাহবিহি আজমাইন।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما أعبد ولا أنتم عابدون ما عبدتم لكم دينكم ولي دين رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي Respected teachers, elders, brothers and sisters, my dear friends, I welcome all of you with Islamic greetings. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Today, my present topic is that is believer. Islam is finally deen. Deen means completely way of life. He rebelled with Islam to Rasulullah sallallahu alaihi wasallam through the angel Jibril alaihi wasallam. Allah subhanahu wa ta'ala completed Islam to Rasulullah sallallahu alaihi wasallam as know what the ability to change anything in it. Some kufar wanted an agreement from Rasulullah sallallahu alaihi wasallam. The kufar worship their idols. Allah subhanahu wa ta'ala reject the kafirs of earth. The Muslim worshipped Allah. In the name of Allah, the most gracious, the most merciful. Say, O kufar, I worship not worship what you worship, and I worship not any worship not what I worship, nor do you worship what I worship, nor for is your religion, for me my religion. The kufar wanted an agreement from Rasulullah sallallahu alaihi wasallam. The kufar really worship not Allah. The Muslim worship their idols. At last, I pray to Allah to give us stay away. Ameen. Wa akhiru da'wana alhamdulillahi rabbil alameen. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Many, many thanks to my sister Salma Khatun, who came on the stage and performed so nicely from the topic of the disbelievers. A lot of thanks to all the people, all the guardians, teachers, students, my brothers and sisters. Now I want my end of the session of this first part. All the thanks a lot, all the parents, guardians, all the videographer, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.